আসসালামু আলাইকুম, চমক কসমেটিক্স নিয়ে এসেছি আপনাদের জন্য হেয়ার মাস্ক। যাদের চুল পড়ে বা চুল পড়া বন্ধের জন্য প্রচুর পরিমাণ চুল পড়ে গিয়েছে বা চুল পড়তেছে, তারা এই হেয়ার মাস্কগুলো ব্যবহার করবেন। খুব ভালো মানের এই হেয়ার মাস্কগুলো, খুবই ভালো মানের। তো আমি একে করে দেখিয়ে দিব আজকে কী কী হেয়ার মাস্কগুলো রয়েছে চমক কসমেটিক্স থেকে। তো প্রথমে আমি দেখে দিচ্ছি ক্লোজেন, এই যে ক্লে হেয়ার মাস্ক, এটা খুব ভালো মানের এই হেয়ার মাস্কটা। এটা হচ্ছে আপনার 1000 গ্রামের, দেখুন। এটা হচ্ছে ক্লোজেন হেয়ার মাস্কটা। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 1250 টাকা পাইকারি প্রাইস। এটা হচ্ছে CBS কোম্পানির ক্লোজেন হেয়ার মাস্ক। তারপর এখানে ট্রেসেমির আপনার হেয়ার মাস্ক আছে, যে দেখুন স্মুথিং মাস্ক, এটা হচ্ছে ট্রেসেমির। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি অনলি শুধু 580 টাকা। তারপর এখানে রয়েছে অলিভের হেয়ার মাস্ক, দেখুন এই যে, এটা হচ্ছে অলিভের হেয়ার মাস্ক। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি, এই যে অলিভের হেয়ার মাস্ক, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 600 টাকা। তারপরে এখানে রয়েছে ট্রেসেমির হেয়ার মাস্ক, এটা পাইকারি প্রাইস পড়ে মাত্র অনলি শুধু 1250 টাকা পাইকারি প্রাইস। তারপরে ট্রেসেমির এই যে ছোটো একটা রয়েছে 500 গ্রামেরটা, এটা পড়বে আপনার অনলি শুধু 650 টাকা পাইকারি প্রাইস। তারপর এখানে রয়েছে লরিয়াল হেয়ার স্পা মাস্ক, এটা আমরা পাইকারি প্রাইস দেখেছি মাত্র অনলি শুধু 480 টাকা। স্পার্টের সহ আপনারা বুঝে নেবেন 22 সাল 25 সাল পর্যন্ত আছে কি না। তারপরে প্যান্টিনের হেয়ার মাস্ক চলে আসছে, দেখুন এই যে, দেখুন প্যান্টিনের হেয়ার মাস্ক, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি অনলি শুধু 750 টাকা পাইকারি প্রাইস। এটা কালার চুলের জন্য এবং মানে খুবই ভালো মানের এই হেয়ার মাস্কটা। তারপর অর্গান অয়েলের হেয়ার মাস্ক চলে আসছে, এই যে দেখুন অর্গান অয়েলের হেয়ার মাস্ক, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 750 টাকা পাইকারি প্রাইস। তারপর সিল্কের হেয়ার মাস্ক, এই যে দেখুন সিল্কের হেয়ার মাস্ক, এটা পাইকারি প্রাইস পড়ে মাত্র অনলি শুধু 1250 টাকা পাইকারি প্রাইস। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চম্বক কসমেটিক্সে। আর এই হেয়ার মাস্কগুলো 100% চুল বা বন্ধের জন্য 100% কার্যকর এই হেয়ার মাস্কগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চম্বক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।